কি মাছ না কাজলি মাছ না মাছ বুঝছো একবারে কষানো একবারে পুরা সুন্দর করে কি করেন মাছ ধরেন আচ্ছা মাছ পাইছেন নি কটা পাইছি কো মাছ বাচ্চা মাছ যে পাতিলার ভিতরে এইটা দি পদ্মা নদী এই পদ্মা নদীর মাছ মিঠা লাগে মাশাআল্লাহ দেই মাছ কো এই যে জাল মারতাছি ওটা যাও ওই জালটা যাইলো হ্যাঁ আচ্ছা যাইলো পুরো মারবেন জিনে যে 16 হবে আসসালামু আলাইকুম সবাইকে আজকে আমরা নানিগো বাড়ি আছি আর নানিগো বাড়ি বেড়াইতে আইছি সাথে আছে আমার পুরো পরিবার আমি আমার বাবা মা ভাই বোন জামাই ভাইগনা ভাগ্নি সবাই আছি উদ্দেশ্য হলো যে আমরা পদ্মা নদীতে গোসল করব সাথে সাথে আমরা শখের বশে এই জালটা নিয়ে আসছি আমি আর আমার দুলা ভাই তো এখন আমরা মাছ ধরবো আর কি আসলে দেখি পদ্মা নদীর মাছ আমাদের ভাগ্যে জুড়ে কিনা আশা করি আপনারাও দেখবেন আল্লাহ ভরসাতে একটা উঠবো আয় হায় এই আইছে চিংড়ি আয় না রে গরিব এটা হলো 3 নাম্বার খেও দিয়ে কিছু পাওয়া যায়নি দুলা ভাই এবার হইব নি আইছে কি মাছ দিন আইছে এই জিয়াদ শর্ট দি কি মাছ এটা ট্যাংরা মাছ কাজলি মাছ ওহো বড় হইতো ও খানাইতাছি কাজলি মাছ না চারটা ভিডিও কাট করে দিলাম কেননা প্রত্যেকটা খেয়ে ভিডিও করাটা বিরক্ত লাগে তবে এত বড় নদীতে যে আমরা মাছ পাইছি এটাই আলহামদুলিল্লাহ কারণ পদ্মা নদীর মাছ সহজে আটকানো যায় না যদি কোনো প্রস্তুতি না থাকে তো আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু মাছ প্রস্তুতি ছাড়াই আটকাইতে পারছি জালের মাধ্যমে কিছুক্ষণের মধ্যে আমরা মাছ রান্নাও করে ফেলবো দেখতে পারবেন যে আমাদের মাছ রান্না করা হয়ে গেছে সত্যি বাসায় এসে মাছ রান্না করা হয়ে গেছে এখন ভাই কি এই যে নদীতে মাছ ধরছি তো পদ্মার মাছ বুঝছো একবারে কষানো একবারে পুরা সুন্দর করে কষায় আনছি এখন ভাত দিয়ে এটা খামু মাশাআল্লাহ তো মাছ ধরলেন আবার অনেক মাছ খাইবেন আনন্দটা কি না আরে আনন্দ মানে পদ্মার মাছ তো সবার কপালে জুটে না এটা কথা ঠিক যেহেতু পদ্মার মাছ সবাই তো খাইতে না এটা অনেক স্বাদ লাগে স্বাদ মানে তো চলেন আমিও খাম খালন খাওয়া দাওয়া শেষ কইরা নদীর পাড়ে আইলাম হাঁটাহাঁটি করতে আমি আর আমার দুলাভাই অবশ্য পরিবারও আছে তবে পরিবারের সাইডটা একটু আলাদা আমরা আইছি এই জায়গায় অনেকগুলা বালু জমানো এখান থেকে নদীর দৃশ্যটা সুন্দর মতো দেখার জন্য অবশ্য নদীর দিকে তাকাইলে নিজেকে বাড়ির কথা খুব মনে পড়ে কারণ এই নদীর ভেতরে আছে নিজেকে বাড়িটা অনেক কষ্টও লাগে আমার ভালো লাগে কারণ এত বড় নদী পাইতাম না যদি আমাকে বাড়ি না ভাঙতো এটা দুঃখের সাথে বলছি আর কি ফাজলাম না সত্যি কিন্তু বাড়িটা ভাঙানে আমাদের অনেক ক্ষতি হয়েছে সবারই ক্ষতি হয়েছে বাকিটা আমার দুলাভাই কোক ইস রে আসসালামু আলাইকুম এই যে দেখেন পদ্মা নদী সর্বনাশা পদ্মা নদী ঠিক আছে বিশাল বড় একল ভাঙ্গে ওকুল করে এই জায়গায় মনে করেন পড়াই আমাকে বাড়ির তনে যাইতে পড়াই 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লাগতো পথ রাস্তা ছিল তা সেই পদ্মায় আজকে দেখেন ভাঙতে একুল ভাঙতে সব কিছু লয়ে গেছে আমাদের ঠিক আছে বাড়িঘর যা আছিল ইত্যাদি সব লয়ে গেছে বাড়িঘর যা আছিল সব ভাঙে নিয়ে গেছে তো লয়ে গেছে বহুদিন পর আইলাম দেশে আয়া সবাই কোনো ক্লিয়ার নাই ঠিক আছে আইসি পরে মনের ভিতরে একটা কষ্ট লাগিয়ে গেল গা যাহাইরে বাড়ি কোথায় আমার ছিল বাড়ি আর আজকে আমি কত জায়গায় ঘুরি রাস্তায় আমার বাড়িঘর সব লয়ে গেছে মন চায় ভালো লাগে
তাহলে আমাদের ভিডিওটার ভিতরে লাইক দিও, ঠিক আছে? দুলাভের কাছ থেকে আরো অনেক কিছু জানতে পারতাম, কেমনে বাংলো, কিল্লিগা বাংলো, এরা আগে কত মানুষ আসছিল, এগুলো জানার দরকার নাই। কারণ আমরা যেখানে এখন আছি এখান থেকে আমাকে বাড়িতে যাইতে মিনিমাম 50 টাকা রিক্সা ভাড়া লাগতো। তো ওনাকে বাড়ি ছিল আমাদের বাড়ির থেকেও আরো 50 টাকা রিক্সা ভাড়া, মানে এত দূর অটো ভাড়া আর কি। তো ওই স্টোরি এখন আর বলে লাভ নেই, দেখতেই পাচ্ছেন এই একটা মহাসাগরের মতন হয়ে গেছে, মানে বিশাল বড়, অনেক জায়গা জুড়ে ভেঙে নিয়ে গেছে, অনেক মানুষের ক্ষতি হয়েছে। শরীয়তপুর জেলায় নড়িয়া থানায়, তারপরে এদিক দিয়ে বিলাসপুর, জাজিরা, প্রচুর পরিমাণ ভাঙছে। অনেক মানুষের বিল্ডিং করা ছিল, বড় বড় বাড়ি করা ছিল, এগুলো সহ নিয়ে গেছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। পদ্মা নদী মাছ ধরা সবাই তো দেখলেন, আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার মনে হয় এই ভিডিওতে আমি সাবস্ক্রাইব। এর আগে আমার যে ভাইরাল ভিডিও ওটা তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।